আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা নাসরিন। ফারহানা ফ্যামিলি ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকের পর্বে আমি হাজির হলাম কিভাবে মাইক্রো ওভেনে 3 মিনিটে জন্মদিনের কেক তৈরি করতে হয় সেই রেসিপিটি নিয়ে। চলুন তাহলে দেখে নিই মজাদার ঝটপট জন্মদিনের কেকটি কিভাবে তৈরি করতে হয়। একটি বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে নিলাম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পাউডার সুগার, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে বাটার, চিনি আর ভ্যানিলা এসেন্সটাকে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ময়দা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে আমি এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে, আর সেই সাথে কেকটাকে বেক করার জন্য রেডি। আর এই কেকটাকে বেক করছি আমি একটা মাইক্রো ওভেন বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে আগে থেকেই সামান্য পরিমাণ বাটার ব্রাশ করে একটি বেকিং পেপার কেটে এর মধ্যে দিয়ে দিছি। এখন এই কেকের ব্যাটারটাকে এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে এটাকে জোরে জোরে ট্যাপ দিয়ে নিচ্ছি। এখন এটাকে বেক করে নিচ্ছি, সেই জন্য এটাকে মাইক্রো ওভেনে দিয়ে 3 মিনিটের টাইম সেট করে দিলাম। আর দেখুন 3 মিনিট পর এটা একদম হয়ে গেছে। এখন এটাকে মাইক্রো ওভেন থেকে বের করে আমি কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে চাকুর সাহায্যে চতুর্দিকে ছাড়িয়ে মোল্ড আউট করে নিচ্ছি। কেকটাকে আমি মোল্ড আউট করে নিলাম, আর কেকের পেছন থেকে বেকিং পেপারটা সরিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিবু হুইপ ক্রিম, আর এই হুইপ ক্রিমটা আমি আগে থেকেই তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো ক্রিম দিয়ে এটাকে স্প্যাচুলা দিয়ে চতুর্দিকটাকে সমান করে নিচ্ছি। আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ফেলুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখুন কেকটি সমান হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালারফুল রাইস স্প্রিঙ্কেল, আর সেই সাথে তৈরি হয়ে গেল ঝটপট জন্মদিনের কেক। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফ্যামিলি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এখন আমি কেকটিকে কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। সেজন্য একটা বাটার নাইফ নিয়ে এটাকে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটি কেমন হয়েছে। আপনারা এভাবে ঝটপট ঘরে তৈরি করে পরিবার পরিজনদের খাওয়াতে পারেন। কেকটি তৈরি করা সোজা আর খেতে দারুণ মজা। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।